গরুর কলিজা ভুনা করব। প্রথমে আমি কলিজাটা ভালো করে সিদ্ধ করে নিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, সরিষার তেল। পেঁয়াজটা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিব পেঁয়াজটা ব্রাউন কালার করে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিছে। এখন আমি সিদ্ধ করা কলিজাটা দিয়ে দিব। কলিজাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। পানি দিয়ে দিলাম। দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, পাশে থাকবেন।